আরে রাজু, আমার কিন্নের জয় দিয়ে দে। না চিকু, এটা আমার, আমি খাবো। আরে আলাদিন, তুই এখানে? হা হা হা, ব্যস্ত কাজ দে, না হলে কলম এই সাপ দিয়ে তোকে মেরে ফেলবো। না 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 আলাদিন, আমি কাজ দিচ্ছি, তুমি আমার এই কিন্নার জয় এক গাদি এনে দাও যাতে আমি মজা করে খেতে পারি। ও এই ব্যাপার, দাঁড়া। হিম হিম সিম সিম, এই নে তোর কিন্নার জয়। আরে কতগুলো কিন্নার জয় পাইছি, আজকে এর ভিতর থেকে অনেক কয়টা খেলনা পাবো। আরে রাজু, তাড়াতাড়ি কাজ দে, তাড়াতাড়ি কাজ দে। আলাদিন, তুমি আমার এই জুসটাকে বড় করে দাও। তবে রে, এই নে হিম হিম সিম সিম। আরে বাহ, কত বড় মজা জুস, আমি তো সব খেয়ে ফেলাই দেবো। আরে পরে খাইস, আগে কাজ দে, নাহলে কলম খেয়ে ফেলাই দেবো তোদের আমি। আচ্ছা আলাদিন, এবার যে আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তুমি তার দ্বারা গিয়ে তার মনের ইচ্ছা পূরণ করো।